গাইস আপনাদের কাছে আমি দেখাবো বোর্ডের জার্নি। আসলে দুবাইতে বোর্ডের জার্নি অনেক খুবই এক্সপেন্সিভ। চিকেন আছে, মাটন আছে, ফিশ। আমার অলরেডি শেষ। হাই গাইস, আসসালামু আলাইকুম। ডিসিয়ান ট্রাভেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো গাইস, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আপনাদেরকে দুবাই যত ট্রাভেলিং জায়গাগুলো আছে সবগুলো ট্রাভেলিং করবো এবং আপনাদেরকে দেখার চেষ্টা করবো। তো আজকে চলে আসছি রিভারে। আজকে চলবো বোর্ডে এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো বোর্ডের জায়গা এবং আমি আজকে ব্রুজ খলিফার পাশ দিয়ে কিন্তু আজকে বোর্ডে এবং আপনাদেরকে রাতের যে ভিউ সেটা দেখানোর চেষ্টা করবো। গাইস, আমি আজকে আপনাদেরকে দেখাবো দুবাই আল জাদাফ ওয়াটারফ্রন্ট নৌকা ভ্রমণ। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক বোট আছে। এছাড়া নর্মাল বোট বুকিং করতে পারেন অনলি 39 দিরহাম। এবং আপনি যদি চান যেভাবে ঘুরবেন বা বিলাসিতার মধ্যে যাবেন তাহলে আপনাকে 50 দিরহাম দিয়ে আপনাকে বুক করতে হবে এবং পাস নিতে হবে। বোর্ডিং পাস দেখে কিন্তু আপনাকে বোর্ডে উঠতে হবে। গাইস, আপনাদের কাছে আমি দেখাবো বোর্ডের জার্নি। আসলে দুবাইতে বোর্ডের জার্নি অনেক খুবই এক্সপেন্সিভ এবং খুবই সৌন্দর্য। আপনি বোর্ডের জার্নি করতে চান, আপনি যদি এখানে আসতে চান তাহলে আপনাকে সংযুক্ত আরব আমিরাতের যে কোনো জায়গা থেকে ট্যাক্সি করে আসতে পারেন অথবা রেড লাইন মেট্রোতে চড়ে আপনি আল জাদাফ মেট্রো স্টেশনে নেমে পায়ে হেঁটে আসতে পারেন। আমি আজকে যে নৌকায় ভ্রমণ করব এটা হচ্ছে সেই নৌকা। আমি এখন নৌকায় উঠতেছি। তো গাইস, এখন আমি সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি। হাই গাইস, আসসালামু আলাইকুম। ড্রিসিয়ান ট্রাভেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আসলে আমি এই বোট কিন্তু গতকাল রাত্রে বুকিং করেছিলাম। 6টার মধ্যে আমরা এখানে রিপোর্ট করেছি। তো এখন আমাদের যে দেখতে পাচ্ছেন ড্রিঙ্কস, অলরেডি কোল্ড ড্রিঙ্কস চলে আসছে। খাবেন আপনারা? আসলে ট্রাভেলিং করবেন
অনেক কিছু শিখতে পারবেন। কোথায় ঘুরতে যাবেন সেটাও জানেন না, তাদের জন্য আমার এই ব্লগগুলো। যদি কখনো সময় পান আসলে চলে আসবেন এই বোর্ডের মধ্যে। বোর্ডের জন্য অনেক মজা যা বলে শেষ করা যাবে না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো দুবাই রাতের যে ভোরের জার্নি এবং রাতের যে সৌন্দর্য সেটা দেখানোর চেষ্টা করব। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে বোর্ড সেটা হচ্ছে খুবই ভিআইপি এবং সেই জন্য আমাকে 15 দিরহাম পে করতে হয়েছে। এবং এখানে অনেক ধরনের ফ্যাসিলিটি আপনাকে দেবে। যদি প্রথম ফার্স্ট আপনি আসেন আপনাকে কোল্ড ড্রিঙ্কস দিবে, তারপর হচ্ছে বিভিন্ন টাইপের ফুড দিবে, সর্বশেষ আপনাকে ডিনার করবে বুফে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নৌকায় সবাই চলে আসছে। এখন আমাদের নৌকা ভ্রমণ শুরু হচ্ছে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন নদীর মধ্যে চলে আসছি। দুবাইয়ের রাতের যে সৌন্দর্য সেটা দেখানোর চেষ্টা করছি। গাইস, একটু পরেই তানুরা ডান্স শো শুরু হবে।
আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দুবাই ব্রুজ খলিফার রাতের ভিউ। তো গাইস, আপনারা জানেন যে আমরা যে বোর্ডে ভ্রমণ করতেছি, আসলে এই নৌকার মধ্যে অনেক দেশের ট্রাভেলার আসছেন। গাইস, এখন আমি বুফে ডিনার করার জন্য খাবার নিচ্ছি। এখানে বিভিন্ন ধরনের হালুয়া, সাদা ভাত, পোলাও, ভেজিটেবল, ডাল, মিক্স সবজি, চিকেন কারি, চিকেন ফ্রাই, মাটন ফ্রাই এবং ফিশ ফ্রাই নিচ্ছি। চিকেন, হচ্ছে চিকেন, হচ্ছে মাটন, হচ্ছে ফিশ। আমার অলরেডি শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এই বোর্ডের জার্নি। আমাদের বোর্ডের লাঞ্চ শেষ হলো, ডিনার শেষ হলো, এখন আমরা চলে যাচ্ছি। তো দেখাচ্ছি ভিডিওগুলো। গাইস, দুবাইয়ের যে অপরূপ সৌন্দর্য এবং রাতে যে অনেক সৌন্দর্য ফুটে ওঠে, আসলে এই নদীতে ভ্রমণ করার পরে বুঝতে পারলাম। আর সেই সৌন্দর্য দেখতে দেখতে আমাদের অলরেডি 2 ঘন্টা অতিক্রম হয়েছে। এবং এটা হচ্ছে আমাদের নৌকার একটা পার্সোনাল রুম, এবং এখানে আপনি চাইলে মিউজিকের সাথে ডান্স করতে পারেন। ইন্ডিয়ান কিছু ট্রাভেলার আছেন, তারা কিন্তু অলরেডি মিউজিকের সাথে ডান্স করতেছেন।
একটু পরেই আমাদের নৌকা ভ্রমণ শেষ হবে। তো গাইস, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আল জাদাফ ওয়াটারফ্রন্ট নৌকা ভ্রমণ। আমার এই নৌকা ভ্রমণ যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। পরবর্তীতে ডুবের কোনো ট্রাভেলিং জায়গা নিয়েই ভিডিও করে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।